বিশেষ করে যারা ইলেকট্রিক কাজ করেন তারা আপনারা এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে একটা ব্লেড দিয়ে গ্রুপগুলো কাটতেন। এখন এই এক মেশিনে আপনারা সর্বোচ্চ 1.5 ইঞ্চি পর্যন্ত কাটতে পারবেন। আর এখানে যে ব্লেডগুলো দেখতে পাচ্ছেন এটা আসলে খুলে বিভিন্ন সাইজে লাগানো যায়। আর এগুলোর আর একটা সুবিধা হচ্ছে এখানে আপনার পানি দেওয়ার ব্যবস্থা আছে। পানি দিলে আপনার ধুলোবালি উড়বে না। আর এই পাশ দিয়ে আপনার ধুলোবালিগুলা পাইপের মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় বের করে নিতে পারবেন। এটা মিনি ব্রেকার, এটা ছোটখাটো প্লাস্টার ভাঙার জন্য, ফিলার ভাঙার জন্য, ছোটখাটো ভাঙার কাজগুলো এটা দিয়ে করে থাকে। অন কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে মাল পৌঁছে দেবো। মাল যাওয়া পর্যন্ত দায় দায়িত্ব সম্পূর্ণ আমার। এটা হলো বড় সাইজের, যারা আপনারা বড় বড় কনস্ট্রাকশনের কাজে ছাদ ভাঙতে চান, ওয়াল ভাঙতে চান, তারা এই বড় ব্রেকারটা দিয়ে ভাঙতে পারবেন। ছাদের মধ্যে রড থাকবে, যত রড থাকবে সব রড কেটে এই প্রান্ত থেকে ওই প্রান্ত বের হয়ে যাবে, ঠিক এভাবে। আচ্ছা, এইভাবে বের হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছি আপনার অনেক বড় লেন্থ আছে, এখানে কত 1 ফুট হবে? 18 ইঞ্চি। তো আপনারা যারা হাত দিয়ে ওয়াল ফুটা করতে চান, ছাদ ফুটা করতে চান, ঢাকার বাইরে থেকে যারা গুলিস্তান দিয়ে নবাবপুর আসতে চান, তো গুলিস্তান নেমে পায়ে হেঁটে নবাবপুর ঢুকবেন। দেন নবাবপুর একটা ডাচ বাংলা ব্যাংক আছে নবাবপুর শাখায়, ওই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে 3 রাস্তার মোড়ের মধ্যেই আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান, 121/3। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আফজল খান, নবাবপুর খান হার্ডওয়্যার টুলসের প্রোভাইডার। সম্মানিত ভিউয়ার্স, দেশে বিদেশে আমার যারা রয়েছেন, তো আজকের আমি এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো বিভিন্ন রকমের ওয়াল সেজার মেশিন, মানে গ্রুপ কাটার মেশিন, বিভিন্ন রকমের ডিমোলেশন হ্যামার মানে ছাদ ভাঙার মেশিন, এবং ছাদ হোল করার মেশিন, তো এই প্রোডাক্টগুলো আমি বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আজকে আপনাদের ডিসকাস করবো। তো শুরু থেকে আমি আপনাদেরকে এই মেশিনটা দেখাচ্ছি। যেমন আগে অনেকেই সবাই এই মেশিনটা দিয়ে, মানে এক ব্লেডের এই মেশিনটা দিয়েই ওয়াল কাটতো, গ্রুপ কাটতো, টাইলস কাটতো। এটা যেমন মাকিতো একটা ব্র্যান্ড, এটা 3950 টাকা, ঠিক আছে। তো এই মেশিনটা অনেকের অনেক সময় লেগে যায় গ্রুপ কাটতে, ওয়াল কাটতে। তো এখন আমরা এই মেশিনটা আনছি যেটা 5 ব্লেডের, যেটাকে বলে ওয়াল কাটার মেশিন, গ্রুপ কাটার মেশিন, ওয়াল সেজার মেশিন। তো এই মেশিনটার সাহায্যে খুব কম সময়ে অনেক কাজ করতে পারে। আর এটা আপনার সর্বোচ্চ কত ইঞ্চি করা যাবে গ্রুপ? 1.5 ইঞ্চি পর্যন্ত করতে পারে। আচ্ছা, 1.5 ইঞ্চি একটা পর্যন্ত দুইটা ব্লেড ইউজ করা যাবে, তিনটা ব্লেড ইউজ করা যাবে। তো এটা দিয়ে আপনাকে খুব কম সময়ে, খুব কম লেবারে আপনি অনেক সহসায় কাজ হ্যান্ড ওভার করতে পারবেন, অনেক বেশি কাজ হ্যান্ড ওভার করতে পারবেন। তো অনেকে এটা চাইছেন, সেজন্য আমরা এটা আনছি। তো এটার দাম হলো 16,500 টাকা। এটার মধ্যে বিভিন্ন কোম্পানি আছে, বোডা আছে, ডংচেন আছে, এক্সকট আছে, এভেন আছে, অনেক রকমের এই আমার এই ওয়াল সেজার মেশিনটা রয়েছে। যেমন এটা 16,500 টাকা, কোনটা 22,000, কোনটা 24,000, 28,000, 35,000 টাকা পর্যন্ত ওয়াল সেজার মেশিনটা রয়েছে। এই মেশিনটাও বিভিন্ন কোয়ালিটির রয়েছে। যেমন এটা মাকিটা 3,950 টাকা। এটা বাদেও আমার কাছে 1200, 1500, 1800, 2000, 3500 টাকা বিভিন্ন কোয়ালিটির রয়েছে। এই 4 ইঞ্চি ডংসেং, বোডা, ইনকু, টোটাল, অনেক রকমের এই বিভিন্ন ব্র্যান্ডের মেশিনগুলো। এটা তো মার্কেটে দেখালাম, এটা বাদে বসও আছে, ডিওয়াল্টও আছে। যেমন এই দেখেন, এই যে এগুলা সব 4 ইঞ্চি গ্রাইন্ডিং, এগুলা সব মাকিটা এবং ডিওয়াল্ট, বস। আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এছাড়াও এটা মিনি ব্রেকার, এটা ছোটখাটো প্লাস্টার ভাঙার জন্য, ফিলার ভাঙার জন্য, ছোটখাটো ভাঙার কাজগুলো এটা দিয়ে করে থাকে। এটা বড় একটা ব্র্যান্ড, দেখেন। আচ্ছা, এটা দিয়ে আপনার ওয়ালের প্লাস্টার ভাঙা যাবে এবং ফিলার ভাঙবে, ছোটখাটো আচ্ছা, ফিলার গুলো ভাঙবে, পিলারও ভাঙা যাবে। এটা হলো মিনি ব্রেকার মেশিন। মিনি ব্রেকার বলে, মিনি ব্রেকারে বলে, যে বড় একটা ব্র্যান্ড। আচ্ছা, বোডা ব্র্যান্ডের, অন্যান্য ব্র্যান্ডের তো আছে। জি জি, অন্যান্য ব্র্যান্ড। এটা 8,500 টাকা, মাত্র 8,500 টাকা। এটা চেয়ে কম দামি আছে আবার 6,000, মাত্র 6,000 টাকা। 6,000ও আছে, আবার বেশি দামিও আছে, 12,000, 14,000, 16,000, 18,000 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে। আর এই পাশে আরেকটা ব্রেকার আছে আমরা দেখতেছি। এটা হলো বড় ব্রেকার, বিগ ব্রেকার। আচ্ছা, বড় সাইজের এটা ব্রেকার। দিয়ে যারা রাস্তা ভাঙে, ওয়াল ভাঙে, পুরা বিল্ডিং ভাঙে ফেলা, যে পুরান যে আগে বিল্ডিং গুলো দেখতেন হাতুড় দিয়ে ফিরিয়ে ভাঙতো, আচ্ছা, যেটা অনেক বিকট শব্দ হতো এবং ধুলোবালির অনেক হতো এবং অনেক সময় লাগতো একটা বিল্ডিং ভাঙতে, অনেক সময় লেগে যেত। এই এই ডিমোলেশন হ্যামার গুলো দিয়া, এই ব্রেকার গুলো দিয়া খুব কম সময়ে আপনি অবৈধ স্থাপনা, পুরান বিল্ডিং গুলো খুব ইজিলি ভাঙতে পারে। তো কেউ এটা দিয়ে কাজ করে। যেমন এটা ডিসি একটা ব্র্যান্ড, দেখেন এই ব্র্যান্ডটা দেখেন। আচ্ছা, এখানে আপনার ডিসিএ একটা ব্র্যান্ড, এটা ওয়াট সবকিছু দেওয়া আছে। তো এটা প্রাইসটা কিরকম হবে? এটা প্রাইস এখন 18,000 টাকা। 18,000 টাকা হবে। আর এই পাশে আরো একটা ব্রেকার মেশিন আছে। এটা হলো বড় বিগ ব্রেকার, এটা বড় ব্রেকার। এটা হলো বড় সাইজের, যারা আপনারা বড় বড় কনস্ট্রাকশনের কাজে ছাদ ভাঙতে চান, ওয়াল ভাঙতে চান, তারা এই বড় ব্রেকারটা দিয়ে ভাঙতে পারবেন। এটাও ডিসি একটা ব্র্যান্ড। আচ্ছা, এটাও ডিসিএ ব্র্যান্ডের হবে। আর এগুলোর প্রাইসটা কিরকম? এটা 17,000 টাকা। 17,000 তবে টাকা। এই দুইটা মেশিন, যেমন এই মেশিনটা এবং এই মেশিনটা,
এটা বললাম যে এটা আবার কম দামিও আছে, এটা 14,000 আছে, আবার এর চেয়ে বেশি দামেরও আছে, 22,000, 26,000, 28,000, 35,000 টাকা পর্যন্ত এই ব্রেকারটা রয়েছে। আচ্ছা আচ্ছা, এই টাইপের হ্যাঁ, এই মেশিনটা এবং এই মেশিনটা দুটোটা মেশিন কাজ একই। কেউ এটা দিয়ে কাজ করতে কমফোর্ট ফিল করে, কেউ এটা দিয়ে করে। আচ্ছা আচ্ছা, যেমন যে এটা যেটা পছন্দ জি করে জি আর জি কি। জি, আচ্ছা দুটোটার কাজ একই। আচ্ছা, তো এটাও বিভিন্ন কোয়ালিটির আছে, এটা বিভিন্ন ব্র্যান্ডের জি আছে। জি জি, এটা 22,000 আছে, 28,000 আছে, আবার 14,000 টাকারও আছে, 12,000 টাকারও আছে, আচ্ছা 35,000 আছে, 60,000 টাকা পর্যন্ত এই বড় ডিমোলেশন হ্যামারটা রয়েছে। আচ্ছা। তো এই পাশে আরো একটা মেশিন আছে, এটা কি ধরনের মেশিন? এই মেশিনটা হলো কোর ড্রিল বলে, কোর ড্রিল। Core drill। আগে দেখতেন মানুষ ছাদ ফুটো করতো এগুলো দিয়ে, আচ্ছা আচ্ছা এগুলো দিয়ে ছাদ ফুটো করতো। আচ্ছা, ড্রিল মেশিন দিয়ে, তারপরে এই ডেমোলেশন হ্যামার দিয়ে হ্যাঁ, সব মিনি ফুটো ব্রেকার বা বড় ব্রেকার দিয়ে করতো। আচ্ছা। তো এক্ষেত্রে করার ফলে অনেক বিকট শব্দ হতো, অনেক সাউন্ড হতো, যাতে বিল্ডিং এর টেম্পার নষ্ট হয়ে যেত। তো টেম্পার নষ্ট হয়ে যায়, সাউন্ড হয়, সেজন্য আমরা এই মেশিনগুলো আনছি। আচ্ছা, এখানে একটা বিট রাখা আছে, আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হলো এই মেশিনটার বিট, মানে আপনি এই যে হোলটা দেখা যাচ্ছে, এটা 3 ইঞ্চি, ঠিক আছে? আচ্ছা, 3 ইঞ্চি হোল ফুটো Sorry, করা sorry, এটা যাবে। 4 ইঞ্চি, 4 ইঞ্চি। ও, 4 ইঞ্চি হোল, আপনারা 4 ইঞ্চি ফুটো করতে পারবেন। সর্বোচ্চ কত ইঞ্চি করা যায়? এগুলো দিয়ে 10 ইঞ্চি 12 ইঞ্চি পর্যন্ত করা যাবে। আচ্ছা, তবে 10-12 ইঞ্চি পর্যন্ত করা যায়। এই যে হোলটা দেখা যাচ্ছে, এই যে হোলটা দেখা যাচ্ছে, এটা জি। ঠিক এরকম হলে যখন আপনার ছাদের মধ্যে রড থাকবে, যত রড থাকবে সব রড কেটে এই প্রান্ত থেকে ওই প্রান্ত বের হয়ে যাবে, ঠিক এভাবে। আচ্ছা, এইভাবে এই বের হোলটা হয়ে হবে যাবে। এভাবে। আর এখানে দেখতে পাচ্ছি আপনার অনেক বড় লেন্থ আছে, এখানে কত, 1 ফুট হবে? 18 ইঞ্চি। আচ্ছা, 18 ইঞ্চি মোটা ছাদ কি হ্যাঁ, সম্ভব? 18 ইঞ্চি করা যাবে, 14 ইঞ্চি, 12 ইঞ্চি, যে যা করতে পারে আচ্ছা, করা তো যাবে। আপনারা প্রায় 1-1.5 ফুট ছাদও ফুটো করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এই পুরো ভিতটাই আপনারা ঢুকিয়ে দিতে পারবেন ছাদের মধ্যে। এটা হলো মেশিনটা, দেখেন। আচ্ছা, এটা হলো মেশিন, যত রড থাক আপনার কেটে বের হয়ে যাবে। আর এগুলা প্রাইসটা কিরকম হবে? এটার দাম পড়ে আপনার 18,000 টাকা। 18,000 টাকা। আর এটা আবার বিভিন্ন কোয়ালিটির আছে, কোনটা আচ্ছা। 22,000 আছে, 26,000 আছে, 28,000, 35,000। এটা আচ্ছা, আবার বিভিন্ন দামের সাইজের আছে, যেমন এটা 5 ইঞ্চি, কোনটা আছে 8 ইঞ্চি, কোনটা 10 ইঞ্চি। আচ্ছা, মানে সর্বোচ্চ কত ইঞ্চি করা যায়? এই মেশিনটা দিয়ে 5 ইঞ্চি করা যাবে। আচ্ছা, সর্বোচ্চ 5 ইঞ্চি। অন্যান্য মেশিন দিয়ে কত হ্যাঁ, ইঞ্চি? এটা যখন 8 ইঞ্চি মেশিন হবে তখন আচ্ছা 8 ইঞ্চি করা যাবে। আচ্ছা, বিভিন্ন সাইজের হ্যাঁ, মেশিন আবার আছে। মেশিন 10 ইঞ্চিও আছে। আচ্ছা, 10 ইঞ্চি পর্যন্ত করা যাবে আর জি কি। জি জি। আচ্ছা, এগুলা প্রাইসটা তো আমরা জেনে নিলাম। তো আপনারা অন্যান্য মেশিনগুলার প্রাইস জানতে ভিডিওতে থাকা নাম্বারে কল দিবেন। ভিডিওতে থাকা নাম্বারে কল দিয়ে আপনারা বিস্তারিত সবকিছুই জানতে এই পারবেন। যে বিটটা দেখা যাচ্ছে, এই বিটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। আচ্ছা 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত এই বিটটা আছে। আচ্ছা, এবং এক একটা বিটগুলো আলাদাভাবে নিতে জি জি, পারবেন। বিটগুলো আলাদা, এবং এক একটা বিটের সাইজ এক এক রকম, দাম এক এক রকম। পার ইঞ্চি কোনটা 800 টাকা, কোনটা 1000 টাকা, কোনটা 1200 টাকা, কোনটা 1800 টাকা আচ্ছা পার ইঞ্চি। এটা একটা কোড্রিল মেশিন, মানে এটা দিয়েও ওয়াল ফুটা করতে পারে বা ফ্লোর ফুটা করতে পারে। আচ্ছা, এটা হলো হ্যান্ড টাইপ, হ্যান্ড এটা হাত হলো দিয়ে তো, আর কি। হ্যাঁ, এটা তো স্ট্যান্ড টাইপ, আচ্ছা, এটা হলো হ্যান্ড টাইপ। মানে হাত দিয়ে ধরে জি ফুটো জি করা জি যায়। জি, এটা ডংসেং একটা ব্র্যান্ড। আচ্ছা, এগুলার প্রাইসটা এটা কিরকম হবে? 9,500 টাকা। মাত্র 9,500 টাকা। হ্যাঁ, এটা দিয়ে 5 ইঞ্চি করা যাবে, এবং এটাও বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন প্রাইসের আছে। 12,000, 14,000, 18,000, 22,000 টাকা পর্যন্ত এই হ্যান্ড কোডটা আছে। এটাও আবার এগুলো দিয়ে করবে, এই যে। আচ্ছা, এই বিট দিয়েই আপনারা এগুলো জি, জি, জি। ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা হাত দিয়ে ওয়াল ফুটা করতে চান, ছাদ ফুটা করতে চান, তো আপনারা এই মেশিনটা নিতে পারবেন। আর এগুলা দিয়ে আপনার সর্বোচ্চ কত ইঞ্চি হবে? এই মেশিনটা দিয়ে 5 ইঞ্চি করা যাবে। আচ্ছা, সর্বোচ্চ 5 ইঞ্চি ফুটো করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে বিভিন্ন রকমের মেশিনারি আইটেমগুলো দেখালাম। এছাড়াও এগুলা ছাড়াও আমার অনেক রকমের আইটেম রয়েছে, যেগুলো আমার গোডাউনে রয়েছে। তো আপনারা যদি মেশিনারি আইটেমের অনেক কিছু জানতে চান, তো আমার নিজের একটা পার্সোনাল চ্যানেল আছে আমার দোকানের নামে। আপনি আপনার মোবাইলের ইউটিউবে গিয়ে খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস লিখে সাবস্ক্রাইব করলে অনেক কিছু জানতে পারবেন, যেগুলো অনেকে আপনার জানা নাই, যে আমরা কি বেচি, আপনার কি লাগবে। তো আপনি যদি ওই আমার বক্সে ঢোকেন, আমার অ্যাড্রেসে ঢোকেন, তাহলে আপনি অনেক কিছু মেশিনারি জগতের অনেক কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার দোকান 121/3 আমার দোকানের নাম খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস। ঢাকার বাইরে থেকে যারা গুলিস্তান দিয়ে নবাবপুর আসতে চান, তো গুলিস্তান নেমে পায়ে হেঁটে নবাবপুর ঢুকবেন। দেন নবাবপুর একটা ডাচ বাংলা ব্যাংক আছে নবাবপুর শাখায়, ওই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে 3 রাস্তার মোড়ের মধ্যেই আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান, 121/3। ঢাকার বাইরে যারা আমার মাল নিতে চান, যদি আপনাদের মাল পছন্দ হয়, তাহলে আমাকে কিছু টাকা পে করবেন, দেন আমি অন কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে মাল পৌঁছাই দেবো। মাল যাওয়া পর্যন্ত দায় দায়িত্ব সম্পূর্ণ আমার। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি
যে মেশিনগুলো দেখালাম এগুলো ছাড়া ভবিষ্যতে আমি আরো কোনো ভালো মেশিনারি আইটেম নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।